আগে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম যেটি প্রোডাক্টিভ কাফের জন্য, অর্থাৎ যাদের বুকে কফ আছে। আর আজ যে রেসিপিটি বলবো সেটা হচ্ছে শুকনো কাশি। যাদের বুকে কফ নেই, কিছু উঠছে না, অথচ বারবার কাশি হচ্ছে, গা হাত ব্যথা হয়ে যাচ্ছে, বুকে ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু কফ উঠছে না, বারবার গলা খুসখুস করছে, শুকনো কাশি যেটাকে বলে। তো সেই জন্য 4টি প্রধান উপাদান: 1 তুলসী পাতা, 2 আদা, 3 মধু, আর অল্প একটু লবণ। তো আদা, তুলসী পাতা এগুলি ভালো করে ধুয়ে নেওয়ার পর ছোট ছোট করে টুকরো করবেন, তারপর পেস্ট করবেন বা থেঁতলাবেন। আমি যেভাবে করছি দেখুন, থেঁতলে তার জুসটা বের করবেন। 2 চামচ মতো তুলসী পাতার রস, 1 চামচ আদার রস, আর 2 চামচ মধু, 3টি মেশান। লাস্টে 1 চিমটে আপনারা লবণ দেবেন। লবণ যদি বেশি দেওয়া হয়ে যায় সেটা, তাহলে আপনাকে আরও আদার রস বা তুলসী পাতার রস অ্যাড করতে হবে। লবণটা একটু কম দিলেই ভালো হয়। লবণ না দিয়েও খেতে পারেন, তবে লবণের একটা এফেক্ট আছে, যেহেতু আমাদের গলার মিউকাস মেমব্রেনের ওপর, এবং যেটাকে সুদিং এফেক্ট বলে, সেই জন্য লবণটা ইউজ করতে পারেন। যাদের সুগার আছে বা প্রেশার আছে তারা এটা অ্যাভয়েড করবেন। আচ্ছা, এবার বলে রাখি কতটি খাবেন। এটি কিন্তু সঙ্গে সঙ্গে খেতে হবে, এটা স্টোর করার কোনো ব্যাপার নেই। বাচ্চারা 2 বছরের ওপরে হলে 1 চামচ করে দিনে 3 বার, 3 থেকে 4 বার। 2 বছরের নিচে হলে হাফ চামচ। আর যারা বয়স্ক তারা দিনে 2 চামচ করে 3 থেকে 4 বার। যদি দেখেন যে 1 বার বা 2 বার খেয়েই কমে গিয়েছে, তাহলে খাওয়ার দরকার নেই। কারণ তুলসী পাতা এই যে কম্বিনেশনটা, এটা কিন্তু খিদে কমিয়ে দেয়। যারা ওজন কমাতে চান তারা এটা ট্রাই করতে পারেন, এটা খিদে অনেকটাই কমিয়ে দেবে। আর যেটা হয় যে প্রেশার এবং সুগার বাড়ার একটা সম্ভাবনা থাকে, তো যাদের প্রেশার এবং সুগার আছে তারা এটা বুঝে সুঝে খাবেন। যদি মনে হয় যে আপনি আরও অন্য কোনো সুগার জাতীয় জিনিস খাচ্ছেন, তাহলে ওনাদের বলবো আপনারা শুধু আদার রস, তুলসী পাতার রস আর লবণ খান, মধুটা না খাওয়া ভালো। আর এটা স্টোর করার কোনো ব্যাপার নেই, খাবেন, খেতেও ভালো, এবং প্রায় 1 থেকে 2 ঘন্টার মধ্যেই কাজ হয়। নমস্কার, আপনারা জানাবেন কি হলো।